হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশিস ট্রাভেল। তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে করব, কিন্তু হয়ে উঠছিল না। ভাবছিলাম যদি না পারি, তো আজকে ট্রাই করেই ফেললাম। তো চলো দেখতেছি। তো দেখো, এখানে একটা পেপার আছে, মানে পেপারটাকে আমি মুড়িয়ে নিয়েছি। তো এটা দিয়েই আমি সিজলিং করব। তো দেখি কতটা করতে পারি আর কি পারি না। আগেও ট্রাই করেছি, হয়নি। তো এবার একবার ট্রাই করলাম। সবাইটা দেখে ইচ্ছে হলো তাই করলাম। মনে হয় না যে আমার হবে কি না, না যা হবে মনে হচ্ছে। প্রথম দিকে খুব একটা আসছিল না, মানে যেটা লাস্টের দিকে আসছিল হালকা হালকা, তারপর এক নাকে আসে তো অন্য নাকে আসছে না। কতগুলো করলাম, তো গুনলাম মনে হয় দুটো হয়তো। প্রথম দিকে মানে সুরসুরি লাগছে নাকে, মানে হ্যাচিটা আসছে কিন্তু ভিতর থেকে সেভাবে আসছিল না। আমার এমনিতে ডাস্ট অ্যালার্জি আছে, মানে আমি এত হ্যাচি মানে পাশের বাড়ির লোক পর্যন্ত জেনে যায়। কিন্তু এইবারে মানে যখন ভিডিওটা করছি তখন আমার কিছুতেই হ্যাচি আসছে না। আসলে যেহেতু ডাস্ট তো মানে ধুলো বালি টালি আসলেই তখনই সঙ্গে সঙ্গে মানে মারাত্মক হ্যাচি হয়, মানে এত হ্যাচি হয় মানে সে কী বলবো। তো তোমরা মেয়ের হাসি শুনলে, কারণ আমি যখন এটা করছিলাম তখনও পাশে বসে পুতুলকে পড়াচ্ছিল, আমার হ্যাচি দেখে ওরম করে ও হাসছে। অন্য কিছু লিখতে হবে না, ওটা না, ওটা অন্য লিখতে হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।